সাহেবের খবর ভাইরাল করেন, প্রধানমন্ত্রী ডিসেম্বর চলে যাক। আর কত খাওয়াবেন? আপনার কথায় সব কিছু বলে, আমাকে এটা হবে না ঠিক করা। দিতে চাইলে আপনার বক্তব্য নেওয়া যাবে। বলেন। হ্যাঁ, যে স্বাধীন হয়েছে কত বছর, তার মধ্যে দেখেন আমরা এখনো পর্যন্ত খুলনার শহরে বসে রয়েছি, কোনো উন্নয়ন নাই খুলনায়। খুলনার সমস্ত ড্রেন ঘাট, রাস্তাঘাট, সমস্ত বর্ষার উপদ্রব থেকে শুরু করে সমস্ত কিছু আমরা খুলনার একদম আমরা নিম্নজিত, আমরা মানে এমনভাবে আসি। খুলনার ভানিয়ার এরকম কতকাল থাকবে? কম নেই। আপনারা খুলনার ভানিয়ারা এরকম কতদিন রাখবেন? আমাকে তলায় একটু ব্যবস্থা করেন। প্রধানমন্ত্রী এত কিছু করতে চান, আমাদের খুলনাটার একটু বাঁচান, খুলনাটার একটু বাঁচান। যে করে আমরা বলে যাচ্ছি, একটু বৃষ্টি হলে, সামান্য বৃষ্টি হলে আটু সমান পানি, সমস্ত রাস্তাঘাট, কোনো রাস্তাঘাট নাই। এই দেখেন সমস্ত ঘরের মধ্যে পানি যাচ্ছে, এই যে গাড়ি ঠেলতে সমস্ত ঘরের মধ্যে পানি। ব্যাস, আর কি করবো? এই রকম তো যথেষ্ট। এটা আর হয়েছে আর কি সমস্যা বলেন? জোরে বলেন। সমস্যা আর কি? সমস্যা বৃষ্টি হলে কি পানি যাবে বলেন? বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে এখানে ভরে যায়। এরিয়াতে এটাই সবচেয়ে কঠিন একটা জায়গা। এখানে প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে এই এলাকাটা ভরে যায়। এখানে এই দীর্ঘ 15-20 বছর এই একই অবস্থা। সমাধান করার কোনো সুযোগ নেই, কোনো ভদ্রলোকরা এখন তো সমাধান করেনি। আছে ড্রেন পরিষ্কার আছে, ড্রেন ওদিকে বন্ধ আছে, এদিকে কি আর? এখানে দুর্ভোগ প্রত্যেকটা দোকানদারেরই আছে, সুযোগ নেই।